মানুষগুলোর এই কষ্ট, দুর্ভোগ, উদ্বেগ, উৎকণ্ঠার ভাগ আমরা নিতে পারবো না। দূর থেকে দেখে কেবল প্রার্থনা করতে পারি, কিন্তু যে জীবন আমাদের না, সে জীবন যাপনের যন্ত্রণা শত চেষ্টাতেও অনুধাবন করতে পারবো না। হ্যাঁ, অনুভব করার চেষ্টা করতে পারি। রেস্তোরাঁয় কফি খেতে খেতে, চাইনিজ ফাস্টফুড খেতে খেতে বা বাসায় স্ত্রী সন্তান নিয়ে মুভি দেখতে দেখতে আমরা সমব্যথী হয়ে ধুয়ে দিতে পারি রাষ্ট্রের অব্যবস্থাপনাকে। কিন্তু এই মুহূর্তে, রাইট নাও, আই রিপিট, আমরা দূর থেকে যেটা করতে পারি তাদের খাদ্য, নিরাপদ পানি, মেডিসিন ও প্রয়োজনীয় জিনিসপত্রের যোগান দিতে। এজন্য আপনাদেরকে একদিনের রেস্টুরেন্টের খাওয়া বন্ধ করতে হবে না, কুরবানির টাকাও সরিয়ে রাখতে হবে না। অনেকে বলেছেন এবার কুরবানির টাকা বন্যার্থদের দিতে। স্বাভাবিক জীবনযাপনের এক চুলো এদিক সেদিক না করে কিছু টাকা সহযোগিতা দেওয়ার সামর্থ্য আমাদের সকলের আছে। বন্যা কবলিত মানুষের সংখ্যা যদি 1 কোটি হয়, এদিকে হয়তো আমরা কিছু টাকা দেওয়ার মতো সামর্থ্যবান 10 কোটিরও বেশি মানুষ আছি। মানুষের পাশে থাকলে প্রাকৃতিক দুর্যোগও জয় করা সম্ভব ইনশাল্লাহ। যারা আক্রান্ত তারা কেউ পর না, আমাদের আপনজন। এই সেই সিলেট, সুনামগঞ্জ, যেখানে আমরা ছুটি পেলেই ছুটে যাই বেড়াতে, আনন্দ ফুর্তি করতে। বন্যা অবশ্য সিলেট সুনামগঞ্জেই পড়ে নেই, কুড়িগ্রামের অবস্থাও খুবই খারাপ। সিরাজগঞ্জের আশপাশ পানির নিচে তলিয়ে গেছে। সাতক্ষীরার অবস্থা ভালো না, নেত্রকোনায় পানিবন্দী 10 লক্ষ মানুষ। আমাদের সেদিকেও নজর রাখতে হবে। আমরা বারবার আপনাদের কাছে ত্রাণ ভিক্ষা চাইছি, কারণ আমাদের প্রতিনিধি ভাইরা যখন কোনো দুর্ভোগ এলাকায় যায়, তখন সেখানে 500 পরিবারকে সহযোগিতা করে আরো 100 পরিবারকে অপেক্ষায় রেখে চলে আসা যে কতটা বেদনাদায়ক সেটা বলে বোঝানো সম্ভব নয়। এই মানুষগুলো প্রয়োজনীয় সবকিছু তাদের বাড়িতে ফেলে রেখে আশ্রয় কেন্দ্রে চলে এসেছে আমাদের কথা ভেবে। জানে একটা ব্যবস্থা হবেই, কিন্তু আবার যখন বাড়িতে ফিরে যাবে তখন আরেক রকম যন্ত্রণা। বাড়িঘর ভেঙে যাবে, আসবাবপত্র থাকবে না ঠিকঠাক, গবাদি পশু হারিয়ে ফেলবে, দিনমজুরের কাজ, নগদ টাকা কিছুই থাকবে না। আমাদের এই সামান্য অর্থ সহযোগিতা তখন কিছুই করতে পারবে না। এই সংগ্রামী মানুষেরা নিজেরাই ফাইট করে ঘুরে দাঁড়াবেন। একজনও এই কংক্রিটের শহরে আমাদের কাছে হাত পাততে আসবেন না। আমরা জানতেও পারবো না তাদের কষ্ট। আসুন, যে যতটুক পারি, যেখান থেকে যার মাধ্যমে পারি, ওনাদের পাশে দাঁড়াই। প্রকাশ্যে বা গোপনে কটা টাকা পাঠিয়ে দেই কোনো না কোনো ফান্ডে। এই ভিডিওর কমেন্ট বক্সে তাশরিফ খান ভাইয়ের বিকাশ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া হয়েছে। আপনারা তার সাথে যোগাযোগ করে যে যা পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের সাহায্য করার সুযোগ দিন। ধন্যবাদ।